যারা খুব কম সময়ে রান্নাবান্নাটা শেষ করতে চান কিন্তু খেতে চান ভালো কিছু তাদের জন্য আমার আজকের আয়োজন। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল শ্রেয়াস অ্যান্ড মম। আমি শ্রাবন্তী, আপনাদের স্বাগত জানাই নতুন আরেকটি ব্লগে। গলার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, কারণ এখানে অনলাইনে সবাইকে পান্তা খেতে দেখতে দেখতে খুব বেশি পান্তা খেতে ইচ্ছে করছিল। বোনকে অনেক দিন ধরে বলছিলাম একটু পান্তা খাবো একটু পান্তা খাবো, কিন্তু আমি তো পান্তা খেতে পারি না, কারণ পান্তা খেলে আমার ঠান্ডা লেগে যায়। তো তারপরেও যেহেতু খেতে মন চাইছিল, অনেক শখ করে একটু পান্তা খেয়েছিলাম। তো পান্তা খাওয়ার সাথে সাথে অবস্থা ভীষণ খারাপ, শোচনীয়, একদম গলা ভেঙে একদম সর্দি লেগে গেছে। তো যাই হোক, আপনারা একটু ম্যানেজ করে নেবেন, যেহেতু কথাগুলো শুনতে হয়তো অনেকটা খারাপ লাগছে। তো যাই হোক, আমি এখন চলে যাব রান্নার প্রসেসে। আর এই রান্নাটা হচ্ছে যে এই রান্নাটার মজার ব্যাপার হচ্ছে রান্নাটাতে উপকরণ খুবই কম ব্যবহার করে, কিন্তু এই রান্নাটা খেতে বেশ দারুণ হয়, খুব অসাধারণ হয় রান্নাটা। আর রান্না করতে সময়ও খুবই কম লাগে। তো আমি এখন রান্নার জন্য চিকেনটা ফার্স্টে ম্যারিনেট করে রেখে দিব। তো চিকেনটা আমি প্রথমে একটু ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, চিকেনে যেন কোনো জল না থাকে, এভাবেই নিতে হবে। তো তারপরে দিয়ে দিলাম ফ্যাটানো দই। দইটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আপনারা যদি গ্রেভিটা বেশি চান তাহলে দইটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, আর যদি গ্রেভিটা কম চান তাহলে একটু দইটা কম পরিমাণে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা। তো এখন দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা যদিও আমার ফ্যানের বাতাসে উড়ে যাচ্ছিল, তো গিয়ে ফ্যানটা অফ করে দিলাম। তারপর আবার চিকেনটা ম্যারিনেট করা শুরু করলাম। এই যে দেখুন, ফ্যানের বাতাসে উড়ে চলে যাচ্ছিলো। তো যাই হোক, এখন দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিব আমি এখানে। কিন্তু যেহেতু এই রেসিপিটা হচ্ছে লেমন পেপার চিকেন, তো এখানে কিন্তু এই রান্নাটা পুরোটাই এখানে এই যে গোলমরিচের উপরে হবে। এখানে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ দুইটাই ব্যবহার করতে হবে। তো তারপর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো লেবু রস। তো আমি এখানে অর্ধেকটা লেবু রস দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আপনারা ফ্লেভারটা যেমন পছন্দ করেন, টকটা যেমন পছন্দ করেন তেমন দিতে পারেন। তো তারপর আমি যে চিকেনটা একটু ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো চিকেনটা কিন্তু ম্যারিনেট করে বেশ অনেকটা সময় ধরে রাখতে হবে, প্রায় ঘন্টা দেড়েকের মতো রাখলেই চিকেনটা ম্যারিনেশনটা খুব ভালো হবে। তো যদি আর আপনাদের হাতে সময়টা খুব কম থাকে তাহলে আপনারা এটা কমপক্ষে এক ঘন্টার মতো ম্যারিনেশন করে রেস্টে রাখার চেষ্টা করবেন। আর যদি সেটা রাখতে না পারেন তাহলে তো অন্ততপক্ষে আধা ঘন্টা তো রাখার চেষ্টা করতেই হবে। তো যাই হোক, আমার ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে, এটা এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিয়েছি। তো এই যে চলে এলাম এখন 1.5 ঘন্টা পর। এই যে আমার চিকেনটা ম্যারিনেশন করার পর রেস্টে ছিল, এই যে এখন এমন হয়েছে, অনেকটা জল জল হয়ে গেছে। তো এখন চলে যাব রান্নার প্রসেসে। এই চিকেনটা কিন্তু আপনারা অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তো আপনাদের একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো চলে এসেছি রান্নাঘরে। তো এখন কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তো তেলটা একটু ভালো মতো একটু গরম করে নিতে হবে, ভালো মতো গরম করে ফোড়নে দিতে হবে গোলমরিচ, সাদা জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তারপর দিলাম তেজপাতা। তো আর কিছু লাগবে না ফোড়নে। আমি কিন্তু এই রান্নায় কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে গ্রেভিটার জন্য একটু পেঁয়াজ ব্যবহার করতেও পারেন, কিন্তু আমি পেঁয়াজ দিইনি, কারণ পেঁয়াজ দিলে লেবু আর গোলমরিচের যে একটা আলাদা ফ্লেভার, সেই ফ্লেভারটি কিন্তু পেঁয়াজে কেটে যাবে, কারণ পেঁয়াজের ফ্লেভারটা খুবই স্ট্রং। তো পেঁয়াজের ফ্লেভারটার কাছে বাকি ওই ফ্লেভারগুলো ধোপে টিকবে না। তো সেজন্য আমি কিন্তু এখানে পেঁয়াজটা ব্যবহার করিনি। আপনারা চাইলে পেঁয়াজটা ব্যবহার করতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। আর পেঁয়াজটা কিন্তু আপনারা যদি ব্যবহার করেন তাহলে সেটা যখন চিকেনটা ম্যারিনেট করবেন তখন আদা বাটা, রসুন বাটার সাথে কিন্তু পেঁয়াজটা পেস্ট করে ওই ম্যারিনেশনেই দিয়ে দিবেন। এমনিতে এখানে কোনো কুচনো পেঁয়াজ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে কোনো কুচনো মশলা যাবে না। তো সেজন্য পেঁয়াজটা যদি আপনারা দিতে চান সেটা আপনারা ব্লেন্ড করে বা বেটে দিতে পারেন ম্যারিনেশন করার সময়। তো আমি চিকেনগুলো একটা একটা করে সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর চিকেনটা কিন্তু এই অবস্থায় একদম অনেক হাই হিটে রাখতে হবে, কারণ যদি একদম লো হিটে রাখেন তাহলে চিকেনটা থেকে কিন্তু জল বের হয়ে যাবে আর চিকেনটা ভাজা ভাজা হবে না। সেজন্য চিকেনটা এই অবস্থায় একদম হাই হিটে রেখে একদম একটু ভাজা ভাজা করে নিতে হবে, অনেকটা মাছ ভাজার মতো। আর এই যে এখানে গ্রেভিটা কিন্তু আমি এখন দিব না, গ্রেভিটা আমি এখন রেখে দিব, এটা আমি পরে ব্যবহার করব। তো আমার চিকেনগুলো দেওয়া হয়ে গেছে, তো আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে হাই হিটে একটু ভেজে নিব। তো আমার চিকেনের কিন্তু প্রায় 1 পিঠ হয়ে গেছে। তো এখন এই যে উল্টিয়ে দেখে নিব কী অবস্থায় আছে। এই যে দেখুন, আমি কিন্তু হিটটা একদম প্রচুর বাড়িয়ে দিয়েছি, একদম হাই হিটে করছি। এই যে একটু লালচে লালচে হয়ে গেছে।
এভাবেই রান্না করতে হবে। প্রথমে হিটটা অনেক বাড়িয়ে দিতে হবে মাংসটা একটু ভাজা ভাজা হওয়ার জন্য। এই যে মাংসের এক পিঠ দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এভাবেই কিন্তু রান্নার প্রসেসটা ফলো করতে হবে, কারণ এই রান্নাটায় যেহেতু আমি বলেছি আগে, রান্নাতে খুব বেশি উপকরণ ব্যবহার করা হবে না। তো এই রান্নার স্বাদটা ধরে রাখার জন্য কিন্তু এই রান্নার যে ছোট ছোট টিপসগুলো এগুলো কিন্তু ফলো করতে হবে, এগুলো মেনটেন করতে হবে। যদি রান্নাটা সঠিকভাবে রান্না করতে চান, সঠিকভাবে এটার টেস্টটা আনতে চান, তাহলে কিন্তু এই টিপসগুলো ফলো করতে হবে, এই সিস্টেমটা ফলো করতে হবে। তো এই যে আমি এই যে মাংসগুলো সবগুলো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। আমি না, আমার একটা এই যে হাতা দিয়ে রান্না করতে আমার খুব প্রবলেম হয়। আমি আসলে সবসময় চামচে অভ্যস্ত, আমার চামচ দিয়ে রান্না করতে খুব ভালো লাগে। আমি কাঠি, খুন্তি, এরকম হাতা কোনো কিছু দিয়ে আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না, বা আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো যাই হোক, অনেক কষ্টের বিনিময়ে উল্টিয়ে দিলাম আমি চিকেনটা। তো আমার আরেক পাশও কিন্তু একদম এই যে ভাজা হয়ে গেছে, আর এই যে দেখুন পাশে একদম লাল লাল হয়ে গেছে। যেহেতু আমি হিটটা অনেক বাড়িয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই, এতে কোনো প্রবলেম হবে না। যদি গ্রেভিটা চিকেন ভাজার সময় দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু গ্রেভিটা একদমই জ্বলে যেত। তো যেহেতু চিকেনটা আমার এখানে একটু লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন ছিল, তো সেজন্যই কিন্তু গ্রেভিটা এতক্ষণ দেওয়া হয়নি। তো আমার যেহেতু চিকেনটা একদম আমার পছন্দ মতো ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দিব যে গ্রেভিটা ছিল, ম্যারিনেশনের গ্রেভিটা, সেই গ্রেভিটা এখন এখানে পুরোটাই দিয়ে দিব। আর পুরোটা দিয়ে এখানে বাটি ধুয়ে অল্প একটু জল দেব, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ রান্নাতে যেহেতু খুব জল হবে না বা খুব বেশি ঝোল থাকবে না, সেজন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। খুব বেশি জল দিলে তখন আবার অনেকক্ষণ চিকেনটা কুক করে আবার জলটা শুকানোর প্রয়োজন পড়বে। তো সেজন্য প্রথমে জলটা একটু বুঝে দিতে হবে। তো আমি অল্প একটু জল দিয়ে দিলাম পরিমাণ বুঝে। তারপর এখন এই যে চিকেনটার সাথে গ্রেভিটা ভালোভাবে মিক্স করে নেব কাঠি দিয়ে নেড়ে। চিকেনটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। তো এটা আর কিছুক্ষণ এই যে গ্রেভিটা দিলাম সেই গ্রেভিটা কিছুক্ষণ রান্না করে কিন্তু বাকি কয়েকটা উপকরণ ব্যবহার করলে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই রান্নাটা কিছুক্ষণ এভাবে কিছুক্ষণ রাখতে হবে। আর মাঝে মাঝে আমি একটু উল্টিয়ে একটু নেড়েচেড়েও দিয়েছিলাম একটু একটু। তো একটু একটু নেড়ে দিতে হবে মাঝে মাঝে। তো এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমার কিন্তু চিকেন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, এতটুকু দেওয়ারও প্রয়োজন পড়ে না, যেহেতু আমরা ঝালটা পছন্দ করি। আর এখানে কোনো লঙ্কার গুঁড়া ব্যবহার করা হয়নি, শুধু গোলমরিচের যতটুকু ঝালটা আসে ততটুকুই। তো তারপরে একটু দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। তো আমার কাছে যেহেতু দেশি ধনেপাতা ছিল না, আমি বিলেতি ধনেপাতা দিয়েছি। তো আপনাদের কাছে দেশি ধনেপাতা থাকলে আপনারা দেশি ধনেপাতাই দিবেন। আমাদের এখানে এখন দেশি ধনেপাতা বাজারে অ্যাভেলেবেল না, এই ধনেপাতাটা অ্যাভেলেবেল। তো আমি যেটা বাজারে অ্যাভেলেবেল ছিল সেটাই ব্যবহার করেছি। তো এখন দিয়ে দিলাম আবারও গোলমরিচ দিলাম। তো আমি কিন্তু এই পর্যায়ে দিতে হবে সাদা গোলমরিচের গুঁড়া। আমার কাছে সাদা গোলমরিচের গুঁড়া ছিল না, তাই আমি আবার কালো গোলমরিচের গুঁড়াই দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু যে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করলাম, এই অবস্থায় আপনারা যদি গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করেন তাহলে এই গোলমরিচের যে একটা ফ্লেভার আসবে সেটা ভীষণ ভালো লাগবে। আপনাদের মনে হয়তো আসতে পারে ম্যারিনেশনের সময় তো গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম, তাহলে কেন আবার গোলমরিচের গুঁড়া দেওয়ার প্রয়োজন হচ্ছে। কিন্তু এই সময়টাতে এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু দিলে এর ফ্লেভারটা কিন্তু পুরাই অন্যরকম হয়ে যায়। তো আপনারা এভাবে অবশ্যই দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আর এখন সবশেষে দিয়ে দিলাম এই যে কয়েক টুকরা লেবু, এভাবে গোল গোল চাকা চাকা করে কেটে দিলাম। আর এটাও কিন্তু ফ্লেভারের জন্য। আর এই লেবুটা কিন্তু একদম শেষে জাস্ট চুলাটা বন্ধ করার আগেই কিন্তু এই লেবুটা দিবেন, তা না হলে কিন্তু পুরা রান্নাটা একদম তেতো হয়ে যাবে, তিতকুটে ভাব চলে আসবে। তো কেমন লাগলো আজকে আমার এই আয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে না কোনো ভিডিওতে। টাটা।